শম্ভু সকলে উলুত্তমিদার মায়েরা উলুত্তম জয় শিব শম্ভু। ওই তো দেখা যায় মানবের চাঁদ আজ শত শত বরযাত্র নিয়ে অশ্ব ঘোড়া নিয়ে আজ ছুটে চলেছে উদানীনগরের পথে। শত শত দেবী দেবীকে আজ প্রণাম জানিয়ে আজ পুজো অর্চনা করে আমার চরণে একটিবার জলপুষ্প দেয় না চাঁদ। এই মুহূর্তে হারূপ পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণ রূপ ধারণ করিব, ছুটে যাব চাঁদের নিকটে, চাইব ভিক্ষে ওই পথের মাঝারে। যদি আমায় সে ভিক্ষে না দেয় বিবাদ সৃষ্টি করব ওই পথে। দেখবো চাঁদ দেখবো আজকের নিশীতে কেমন করি আজ পুত্রকে বিবাহ দিতে পারো উজানীনগরীর মাঝে। জয় শিব। তুমি এমন করে ভিক্ষাঙ্গি দেয় বলে আমার সম্মুখে দাঁড়িয়েছো তুমি? আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা। বৃদ্ধা ব্রাহ্মণী, তবে কিবা কারণে সম্মুখে আসিয়াছো তুমি জানতে কি পারি? আজ ভিক্ষা করিবার তরে আসিয়াছে পথের মাঝারে, আমায় কিছু ভিক্ষে দাও না। ভিক্ষে লহিবার তরে আসিয়াছো চাঁদের গোচরে, কিন্তু ভিখারিনী দেখতে পাচ্ছ না তুমি বরযাত্রী যাত্রা করেছি উজানির পথে? কি ভিক্ষে দেব তোরে? ভিক্ষে যদি নিতে চাও ছুটে যাও আমার রাজপ্রাসাদে, রহিয়াছে মহারানী সনকা, তার কাছে ভিক্ষে নাও গিয়ে। চম্পককে সনকা বেলুনি মম ভিক্ষার যোগ্য নহি। কি বললে ভিখারিনী তুমি? মহারানী সনকা তোমার ভিক্ষের উপযুক্ত নয়। যে ভিক্ষা আমি দিতে পারবো সে ভিক্ষে সনকা দিতে পারবে না বুঝি? ওহে বাবা, আজ সপ্ত দিন হার খিদার জ্বালা বড় জ্বালা সহে না প্রাণী, তাই তো পথের মাঝারে ভিক্ষে করি। আমায় কিছু ভিক্ষে দাও এই পথের মাঝারে। কি ভিক্ষে চাও তুমি? যে ভিক্ষা আমার মহারানী সনকা দিতে পারবে না তোমায়। কি ভিক্ষে চাইছো? ওই যে তোমার সেই ডালা মাছে রয়েছে জলপুষ্প, আমি যে সেই ভিক্ষে চাই। একে ভিখারিনী, পুত্রের দণ্ডবরণ ডালা সুন্দর করে সাজিয়েছি আমি, সেখান থেকে পুষ্প ভিক্ষে চাইছো তুমি? তোমায় তুমি পুষ্প ভিক্ষে দিতে পারবো না ভিখারিনী। আজ প্রতিজ্ঞা করিয়াছি প্রভাত কালে, যাকে সর্বপ্রথমে পাবো পথের মাঝারে, নেব তার হস্তে ভিক্ষে, তবেই পথ ছেড়ে দেব। কিন্তু ভিখারিনী ক্ষুদর জ্বালায় ভিখারির অন্ন ভিক্ষে করে, নিজের টাকা পয়সা ভিক্ষে করে, কিন্তু তুমি কোন ভিখারি যাজ পুষ্প ভিক্ষে চাইছো তুমি? হ্যাঁ বাবা হ্যাঁ, আমি হলাম ব্রাহ্মণী। ব্রাহ্মণের পুজো অর্চনা করা কাজ, তাই তো আমি সেই আপনার ডালা হইতে দুটি জলপুষ্প আমি গোবিন্দ সেবায় লাগাতে চাই। আমায় দাও না ভিক্ষে। সত্যই যদি পুষ্প ভিক্ষে লই তোমার ক্ষুধা পূরণ হয়, তাহলে যে দেখো মা চণ্ডী হাতাল দিয়ে কেটে দেবো তিনখানা গন্ডি, গন্ডিকে অতিক্রম করে আসতে হবে পুষ্প ভিক্ষা লহিবার তরে। তবে বেশ, আমি চেষ্টা করব। এই মুহূর্তে কেটে দিলাম মা চণ্ডী দাও হাতাল দৃষ্টি দে। জয় মা বিপত্তারিণী মা ভবানী, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। ভিখারিণী আজ পিতা মহেশ্বরের নাম স্মরণে করি গন্ডি আঁকিয়াছে, মাতা চণ্ডীকের নামে স্মরণে করে গন্ডি আঁকিয়াছে। ওগো পিতা, আজ যদি এই গন্ডি অতিক্রম করতে পারি তবে মানব চাঁদ মনে পুজো দেবে। এই পুজোর ফলে শত শতবার আসিয়াছিলাম মর্থের বুকে,
আমি চেষ্টা করব ত্রুটি মার্জনা করো পিতা। এসো ভিখারিণী, এসো। এই কি, এই গণ্ডিকে অতিক্রম করতে পারি না, না না না। তবে বেশ, আরেকটি বার চেষ্টা করে দেখবো। কি হলো ভিখারিণী? এসো, এসো। না! কি হলো তোমার? পুষ্প ভিক্ষে নেবে আমার কাছে এসো। গণ্ডিকে অতিক্রম করে আসতে পারছো না কেন ভিখারিণী? ওহে বাবা, সেই লক্ষ্মণ রেখাকে পার করিবার তরে হরণ হয়েছিল সীতা দেবী, তাই তো আজ এই গণ্ডির এই পারে ভিক্ষে দাও মনে। আমার গণ্ডিকে অতিক্রম করতে পারলে না তুমি। পুষ্প ভিক্ষে নেবে, তাই তোমার কাছে গিয়ে দিতে হবে। তবে নাও, তোমার কাছে গিয়ে আমি পুষ্প ভিক্ষে নই, দেব তোমায় হেমতলের ভিক্ষে। হরিকটেশ্বর পুত্র চাঁদ সদাকর, আজ শুভে শুভে জল পুষ্প দিয়া পুজো ব্রাহ্মণেরই তোমার যাত্রা মঙ্গল হবে। চাঁদ এই বেটিকনি, সূর্য পর্বতের বেদিনী, আজ আমার কাছে ছলনা করে আসিয়াছিস পুষ্পাঞ্জলি রহিবার তরে। পুষ্পাঞ্জলির বদলে তোর মস্তকে আমি শত শতবার হেতল মারি। ভুলে যেও না চাঁদ, আমি যে দেবী, চাঁদ তুমি যে মানব। মানব শুধু অহংকার, অহংকার পত্তনের কারণে চাঁদ এক এক করে 6 পুত্রকে কেড়ে নিয়েছে। চাঁদ ভাসিয়েছে সাগরের মাঝারে। কে দেবী? কিসের দেবী? তুই দেবী হতে পারিস না। তুই দেবী নামে একটি কলঙ্কিনী নারী। ওরে চাঁদ, তুই দেবী নামে কি ডাকিনী। তুই দেবী নামে কি রাক্ষসী। ওরে চাঁদ, ওরে চাঁদ, ভুল করো না চাঁদ, ভুল করো না, ভুল করো না। আজ শুভে শুভে তোমার নিকটে আসিয়াছিলাম ভিক্ষে নেওয়ার তরে। আজ ভিক্ষে না দিয়ে করিলে বলে অপমান। তবে শোনো চাঁদ, আরে ভিক্ষারও কাহারণে আসি, আরে ভিক্ষা পেলে হব খুশি রে। ওরে আরে ভিক্ষে ভিক্ষে ভিক্ষে। বলি ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি রে। ওরে আরে এই বেটিকনি, ও বলি সদাগর, সদাগর একবারে দাও ভিক্ষা মোরে। কি ওরে আরে হায়, ভিক্ষে। হ্যাঁ যাবে, হ্যাঁ। কি বললি তুই? ভিক্ষে নিবি চাঁদের কাছে, তাই না? কি বলি বেটি কানিস? শোন আমার মুখের বাণী। আরে ভিক্ষে যদি নিবি রে বেটি, সম্মুখে তুই দাঁড়া দেখি রে। দেখি ও ওরে হায় বেটি কানি রে, তোর পূজা মোর হেমতালে। ও ওরে মম পূজা তোমার হেমত। হেমতলে বেটি কানি। ভুলে যেও না চাঁদ, অসাধ্যকে সাধনে করিতে পারি ছলে বলে কৌশলে অদৃশ্য হয়ে যায় চাঁদ। ওই হেমতাল দৃষ্টি তোমার
আমায় দেখে ভয় হয় না চাঁদ। কি বললে বেটি কানি? হ্যাঁ চাঁদ, হ্যাঁ। সর্প নিয়ে করছু দর্প চাঁদেরই দেখাস ভয়, সেই সর্পকে চাঁদ ভয় পায় বেটি কানি। তবে শোনো চাঁদ, আরে যারা মুড়ি করে হেলা অল্প দিনে ডুবাই বেলা রে, ও রে আহা রে হায়। বলি যারা মুড়ি করে হেলা অল্প দিনে ডুবাই বেলা রে, ও রে আহা রে হায়। এই বেটি কানি, বলি সদাগর সদাগর একবারে দাও ভিক্ষা মোরে, কি ওরে আরে এই বেটি কানি, বেটি কানি। হ্যাঁ যাবে, হ্যাঁ। যারা মরি করে হেলা অল্প দিনে ডুবিয়ে দিতে জীবনের ভেলা। এই বেটি কানি, কি বলি তোরে আমি জানি? আরে মারি বহুত তালের বাদ বাজাই মজম পুরি রে, কি ও ওরে হা। আরে মারি বহুত তালের বাদ বাজাই মজম পুরি রে, কি ও ওরে হা। কানি রে কানি, তোর পূজা মোর পদ তল, ওরে হাই হাই। ওরি কোটেশ্বরে পুত্র চাঁদ সদাগর, মম পুজো তোমার পদ তলে। আমার বাম পদ তলে বেটি কানি। তবে শোনো চাঁদ, আজ যখন অপমানে অপমান করিয়াছ মোরে, আজকের নিশীতে তোমায় ছেড়ে দেব না চাঁদ। মনে রেখো মম বাক্য ফলিবে ফলিবে। আরে যারা মোরে মারে হেলা বীর রাতে কাটা কাঁদিরে, ও রে আরে হায়। বলি যারা মোরে মারে লাতি বীর রাতে কাটা কাঁদিরে, ও রে আরে হায়। বলি সদাগর সদাগর একবারে দাও ভিক্ষা মোরে, ও রে আরে হায়। এই বেটি কানি, তোরে না পুজিব আমি আগেই বলেছি। যে কঠোর প্রতিজ্ঞা চাঁদ সৌদাগর করেছে, যে হস্তে বুঝে চাঁদ দেব সুলমানি, সে হস্তে না বুঝবে চাঁদ ওই কচু বনের কানি। তবে শোনো চাঁদ, আজ মনে বড় আশা নিয়ে এসেছিলাম তোমার নিকটে। তুমি যখন আমায় পুজো দিলে না চাঁদ, আমি কি বলি জানো চাঁদ? আরে তুই আমার দুশ্মন দুশ্মন, তুই আমার মরিবে দুলাবি লক্ষিন্দার, মরিবে দুলাবি লক্ষিন্দার। এই বেটি
রে ফিরে নাই এলো রে আর যন্তর মন্তর জাদু টোনা কিছুই তোর কাজে লাগবে না আমি তোর দুশ্মন দুশ্মন তুই আমার মরিবে দুলভ লক্ষিন্দার মরিবে দুলভ লক্ষিন্দার রে সূর্য পর্বতের বেদিনী এই বেটি এই আচ্ছা ভুলে যেও না চাঁদ ছয়টি পুত্রকে হারিয়েছ চাঁদ এহ পুত্রকে পেয়ে মনে গর্ব করো তাই না চাঁদ সর্বপুত্র সমতুল্য আমার এক দুল্য বিলখাই তবে শোনো চাঁদ দর্পহারীরে দর্প চূর্ণ করিব বংশে বাতি দেওয়ার কেউ রাখিব না চাঁদ কথা দিলাম আজ তোমায় আর কি বলি জানো চাঁদ আরে আমারই ভয়ে বাঁধালি যে বাসর সেই বাসরে মরিবে লক্ষিন্দর লক্ষ্মীন্দরকে মারবি তুই মরবি না আমারই ভয়ে বাঁধালি যে বাসর সেই বাসরে মরিবে লক্ষিন্দর আর চন্দর মন্তর জাদু টোনা কিছুই তোর কাজে লাগবে আমি তোর দুশ্মন দুশ্মন তুই আমার মরিবে দুলভ লক্ষিন্দর মরিবে দুলভ লক্ষিন্দর তুই মারবি আমার পুত্রকে সহ্য কর হ্যাঁ তাল সহ্য কর কি কোথায় বেটি কানি রাই তুমি কাঁদবে চাঁদ তুমি কাঁদবে চাঁদ কখনো কাঁদবে না চাঁদ হাসবে আর তুমি কাঁদবে তুমি পুজো লইবার জন্য দাঁড়ে দাঁড়ে কাঁদবে আর চাঁদ শুধু হাসবে চাঁদ ভুলে যেও না চাঁদ ভুলে যেও না মনে রেখো আজকের কথা কথা দিলাম আজ তোমায় পথের মাঝারে যতদিন পুড়বে উঠবে ভাস্কর পুত্র শোকে কাঁদাবো দাম্ভিক চাঁদ সুদাকর দাঁড়ে দাঁড়ে পুত্রের তরে ভিক্ষা করিবে চাঁদ তবু না পাইবে পুত্র বংশের প্রদীপ মনে থাকে যেন চাঁদ ব্যর্থ হয়ে গেলি বেটি কানি নিশ্চিত বাসর নির্মাণ করেছি আমি হেতাল ঘেরা সাঁওতালি পর্বতে হরিচাঁদ হাসালে চাঁদ হাসালে সেই বাসরের মাঝারে চিরতরে আজ বংশের প্রদীপ যদি নিভিয়ে না দিতে পেরেছি তবে মম নাম নহে সেদিন অন্তরে পদ্মাবতী চাঁদ তুমি কাঁদবে চাঁদ তুমি কাঁদবে তুমি আমি কাঁদবে হাসবো চাঁদ। তুমি কাঁদবে বেটি কানি হরিচাঁদ চম্পকনগরে চলবে ঝড় বইবে অনল সেই অনলে পুরে মরবি দাম্ভিক চাঁদ সদাগর কথা দিলাম চাঁদ আজ পথের মাঝারে তুমি কাঁদবে চাঁদ তুমি কাঁদবে আমি হাসবো চাঁদ তুই কাঁদবি চাঁদ হাসবে চাঁদ শুধু অট্ট হাসি হাসবে দেখবো চাঁদ, হাসবে
পালিয়েছে, সিজ পর্বতের কানি পালিয়েছে, যাকে ঘৃণা দুঃখার অপবাদ দিয়েছি, যার মস্তকে আমি শত শতবার পদাঘাত মেরেছি, বেটি কানি পালিয়েছে। কোথায় কোথায় ব্রাহ্মণ মহাশয়, কোথায় বরযাত্রীগণ, সকলে এসো। আজ বেটি কানির সঙ্গে যাত্রাকালে দর্শন হয়েছে, যাত্রা আমাদের অশুভ হয়ে গেছে, তাই পুনর্বার যাত্রা শুভ করতে হলে আমার ইষ্ট দেবতার নাম স্মরণ করব। তাই সকলে মিলে আমরা বলবো জয় শুভ শম্ভ। রাধা মাধব, কি যে বা দেখলাম, এই সব দৃশ্য দেখবার পর আমি তো বাবা পালিয়ে গেছিলাম। ব্রাহ্মণ মহাশয় হ্যাঁ, বলুন। কি দেখেছেন? আর এই সব সর্প টর্প দেখে তো আরো আমি ভয় পাই। ও ভয় পেয়েছে? ভয় বাবা, নেই ব্রাহ্মণ মহাশয়, আমার কাছে মাচন্ডিদায় হতাল যষ্টি রয়েছে, তো আচ্ছা, ও বেটি কানি আমার কাছে আসতে পারবে না, তাই অদূরে শুধু আমার বরযাত্রীকে ভয় দেখেছে আমাকে, কিন্তু আমি তো ভয় পাই না। আপনি ঠিকই ভয় পান না, কিন্তু আমরা তো পাই। তাই বুঝি? বেশ, তাই চলুন। তাই চলো, আর বিলম্ব নয়, আমরা আবার পুনর্যাত্রা শুরু করি। বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রীগণ। জয় শিব শম্ভু।